আসসালামু আলাইকুম মাননীয় জেলা গভর্নর স্যার, আজকে আপনারা কি কার্যক্রম করতেছেন যদি বলতেন একটু। ধন্যবাদ মুরসালিন খান। আমরা LCIF এর একটা রিলিফ আসছে আমাদের এই ফেনীর যে বন্যার্ত মানুষের সেবার্থে 1250 জন লোককে আমরা তাদের প্রায় এক মাসের খাদ্য সামগ্রী, চাল, ডাল, চিনি, তেল, লবণ, চিনি আর হলো কিছু ওষুধ আছে, স্যালাইন সহ আমরা সার্ভিস করছি। আমরা ঢাকা থেকে আসছি, আমাদের জেলা 315 বাংলাদেশ।